फ्रेंड्स वेलकम टू माय क्लासरूम। बंधुरा आज के क्लास टी क्लास सेवन अंकर क्लास और ये क्लस जी तुम्हारे रायन मार्टिन प्रश्न विचित्र आर थार्ड सेमेटिव एवेलुएशन जो प्रश्नगुलो आज है प्रत्येक स्कूल प्रश्नगुलो तरह प्रथम जो स्कूल आज है बालुरघाट हाई स्कूल स्कूल एक दाग दुई दाग एक दाग दुई दाग एक दाग दुई दागे प्रश्नगुल उत्तर करब। तो ये तुम्हारे बोते 147 पृष्ठाते आज प्रश्न विचित्र बोते 147 पृष्ठाते। तो प्रथम आज जेटा निम्नलिखित प्रश्नगुलि प्रति क्षेत्र सठिक उत्तरटी निर्वाचन करो। एक देवा आछे सुषम पंचभुजेर घूर्णन प्रतिसाम्य कोण एखाने कत डिग्री बोलते हबे। ताहले एटा बालुरघाट हाई स्कूल बालुरघाट हाई स्कूल पृष्ठ नम्बर 147। तो प्रथम ही बोलबो वीडियो प्रथम हुए थाकले अवश्य चैनल सबसक्राइब करो और वीडियोगुलो तुम्हार बंधुदेर साथे शेयर करो जाते करे ताराओ ए अंकगुलो खूब सहजे पे जाए। ताछाड़ा वीडियोटी एकटी लाइक दिए देखते शुरू करबे एबं कि धरनेर वीडियो पेते चाओ सेटाओ कमेंटेर माध्यमे जानाबे। ताहले तोमादेर चावार उपर भित्ति करे आमि वीडियो बानाबो। तो पंचभुजेर घूर्णन प्रतिसाम्य कोण एखाने पंचभुज हले पाँच दिए भाग करते हय, चतुर्भुज हले चार दिए भाग करते हय, अष्टभुज हले आठ दिए भाग करते हय। सुतरां बाहुर संख्या जत बाहुर संख्या दिए भाग करते हबे 360 डिग्री के। ताहले एखाने घूर्णन प्रतिसाम्य कोण समान 360 डिग्री बाई पाँच। ताले 360 डिग्री के पाँच दिए भाग करते हैं, पाँच पाँच सता पैंतीस, एक शून्य पाँच दुगुण दस अर्थात समान 72 डिग्री। एटा देखो सी सी अपशन साथ ही मिलछे सुतरां सी उत्तर। एक दुई एक ही दुईते त्रिभुजे त्रिभुजर प्रति उच्चता और मध्यम एक ही एट समबाहु त्रिभुज ये मन रखते हैं समबाहु त्रिभुज एट उत्तर समबाहु त्रिभुज। शून्य दशमिक सात पाँच एर संगे कौन दशमिक संख्या जोग कर ले जो तार वर्गमूल दुई हबे। ताहले वर्गमूल जदि दुई हय संख्याटी कत सेटा आमादेर आगे देखे निते हबे। वर्गमूल समान दुई अतएव संख्याटी समान एखाने वर्गमूल दुई बला आछे ताहले संख्याटी समान हबे दुईर स्कोयर समान दुई दुगुण चार। ताहले चार थेके शून्य दशमिक सात पाँच वियोग करते हबे, शून्य दशमिक सात पाँच वियोग करते हबे। वियोग करले आमरा संख्याटा पाबो ताहले चार ए वियोगटा करे फेलो चार दशमिक शून्य शून्य और शून्य दशमिक सात पाँच वियोग करले पाँच हाते एक आठ दुई तीन अर्थात तीन दशमिक दुई पाँच। चार दिगे आछे आमी बसे 12 किमी 40 मिनिटे गेलाम बसर गतिवेग कत 12 किमी 40 मिनिटे अर्थात एक घंटा एखाने गतिवेग दिए 8 किमी पर घंटा अर्थात जे गतिवेगगुलो देवा आछे सब किमी पर घंटाते देवा आछे अर्थात एक घंटा कत पथ जाय सेटा बेर करते हबे। तो एखाने आमी लिखे नियेछि आमी 40 मिनिटे पथ जाय 12 किमी 1 मिनिटे पथ जाय 40 12 नीचे हबे और जेहेतु एक घंटा मान 60 मिनट तो 60 मिनिटे पथ चाह 12/40 और 60 ऊपरे तेल 12/60/40 काटाकुटी कर 10 दिए केटे 40 10 4 10 4 10 के 40 और एट 10 दिए केटे 6 10 के 60 चार और 12 केटे 3 दिए 3 4 12 तेल 3 এবং 6 গুণ করে 18 তাহলে গতিবেগ কত হবে 18 কিমি পার ঘন্টা। আর এটা দেখো এটা অপশান ডিতে আছে তাহলে ডি এখানে উত্তর।
পাঁচের দাগে আছে এক্স স্কোয়ার প্লাস 1^4x, এর সঙ্গে নিচের কোনটি যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যামালা হবে? এখানে অনেকগুলো অপশান দেওয়া আছে, এর থেকে কোন অপশানটা ঠিক সেটা বলতে হবে। তো এটা আগে লিখে নিই, 1/5 এক্স স্কোয়ার প্লাস 1/4x। এখানে পূর্ণবর্গাকারে যেহেতু প্রকাশ, তাহলে এখানে দুটো সম্ভাবনা আছে, হয় এ প্লাস বি হোল স্কোয়ার, এ প্লাস হোল স্কোয়ার, আর তা না হলে এ মাইনাস বি হোল স্কোয়ার। এই দুটো সূত্র থেকে যে কোনো একটা ব্যবহার করতে হবে। তাহলে এই সূত্রটা যদি লিখি এ স্কোয়ার প্লাস 2ab প্লাস বি স্কোয়ার, আর এই সূত্রটাকে লিখলে এ স্কোয়ার মাইনাস 2ab প্লাস বি স্কোয়ার। তো এইখানে যদি দেখি আমরা, তো এক্স স্কোয়ার প্লাস এই যে সংখ্যাটা দেওয়া আছে এটা কোনো কিছুর হোল স্কোয়ার লেখা যাচ্ছে না, অর্থাৎ এক্স স্কোয়ারটা এ স্কোয়ারের সাথে তুলনা করতে পারি, আর 1/4x এটাকে আমরা 2ab এর সাথে তুলনা করতে পারি। আর যেহেতু এখানে প্লাস আছে তাহলে এটা হবে, অর্থাৎ এই সূত্রটা হবে। এখানে মাইনাস আছে, এই সূত্রটা নেওয়া যাবে না, এই সূত্রটা নিতে হবে। এখানে এ স্কোয়ার প্লাস 2ab প্লাস বি স্কোয়ার, এখানে এই এ স্কোয়ার দেওয়া আছে, এটা 2ab দেওয়া আছে, প্লাস বি স্কোয়ার দেওয়া নেই। সেটা আমাদের বের করতে হবে যে প্লাস বি স্কোয়ার বি এর মান কত, সেটা বের করতে হবে, বা বি স্কোয়ারের মান কত। তাহলে এখানে আমি লিখে নিই, এটা এ স্কোয়ার প্লাস 2ab প্লাস বি স্কোয়ার। এখন এই ওপর লাইন দেখলে বোঝা যাচ্ছে যে এই যে এক্স এ স্কোয়ার এর মধ্যে এক্স হবে, বাইরে স্কোয়ার আছে, তাহলে এক্স স্কোয়ার মিলে গেল। আচ্ছা, এখানে বসাতে পারছি না কারণ বি জানি না, এখানেও বসাতে পারছি না কারণ বি জানি না, এখানে বসাতে পারছি কারণ আমরা এ জানতে পেরেছি। তাহলে এটা এর জায়গাতে বসালাম। এবার যখন এটা এর জায়গাতে বসালাম, তখন কিন্তু আমি এই ফাঁকা ঘরে কত হবে সেটা বলতে পারবো, কারণ এই টোটালটা হিসাব করে 1/4x এটা হবে। তাহলে এইখানে কোন সংখ্যা বসালে টোটালটা হিসাব করে 1/4x হবে সেটা আমাদের ভেবে লিখতে হবে। তো আমি যদি 1/8 লিখি, 1/8 লিখলে কী হবে, 2 এবং 8 কেটে এখানে 4 হয়ে যাবে, তাহলে 1/4 × x, অর্থাৎ এখানে 1/8 লিখলে তবে 1/4x মিলছে। তো এখানেও তাই, তাহলে আমরা এই মুহূর্তে b পেয়ে গেলাম 1/8, এখানে লিখবো 1/8। তাহলে এটা কি পূর্ণবর্গ হচ্ছে? এটা নিশ্চয়ই পূর্ণবর্গ হচ্ছে, x প্লাস 1/8 তার হোল স্কোয়ার। তাহলে এই পূর্ণবর্গ আকারে লিখতে গেলে আমাদের যোগ করতে হলো কোনটা, এই এক্স স্কোয়ারটা এখানে, এটা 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 একই, 1/4x এখান থেকে এ পর্যন্ত মিলে 1/4x, এটা বাড়তে, অতএব আমাদের যোগ করতে হবে 1/8 তার হোল স্কোয়ার, এটাকে যোগ করতে হবে। তাহলে প্রশ্নে ছিল এর সঙ্গে নিচের কোনটি যোগ করলে, অতএব যোগ করতে হবে সমান 1/8 তার হোল স্কোয়ার সমান 1^8 = 64, 1/64 যোগ করতে হবে। তাহলে এটা দেখো, এটা অপশান সিতে আছে, তাহলে সি উত্তর। এবার 1/5, ও 1/5টা হলো, এবার 1/6তে আছে x^0 × y^1 এর মান, এখান থেকে কোনটা বলতে হবে। তো x^0 × y^1 আমরা জানি x^0 এর মান 1, আর y^1 এর মান y, তাহলে y আর 1 গুণ করলে y হয়। তাহলে এটা অপশান b এর সাথে মিলছে, এখানে অপশান b তে y আছে, তাহলে b উত্তর। আচ্ছা, এবার 2/1, একে আছে k এর কোন মানের জন্য, k এর কোন মান বা মানগুলির জন্য c স্কোয়ার প্লাস kc প্লাস 1/9 পূর্ণবর্গ হবে। এখানে আছে সি স্কোয়ার প্লাস kc প্লাস 1/9, এটা কি পূর্ণবর্গ হতে হবে? তো
এখানে যেহেতু সবকটা প্লাস আছে, আমরা এখানে এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র নিয়ে ভাবতে পারি, এ স্কোয়ার প্লাস টু এ বি প্লাস বি স্কোয়ার। তো এখানে এটা এ স্কোয়ার, এখানে টু এ বি, এখানে বি স্কোয়ার, বা এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র মাথায় রাখতে হবে, যেটা এ স্কোয়ার মাইনাস টু এ বি প্লাস বি স্কোয়ার। তো এখানে এ স্কোয়ার প্লাস টু এ বি প্লাস বি স্কোয়ার এ আকারে লেখা যায়, এ স্কোয়ার মাইনাস টু এ বি প্লাস বি স্কোয়ার এ আকারেও লেখা যায়। তো এখানে এর জায়গাতে সি স্কোয়ার আছে, তাহলে এখানে সি বসাতে পারছি, তাহলে পেয়ে গেলাম এ সমান সি, অর্থাৎ এখানে সি বসাবো। আর যেটা বি আছে, এখানে একের নয় আছে, আমরা একের তিন হোল স্কোয়ার লিখতে পারি বি এর জায়গাতে, তাহলে এখানে হয়ে গেল একের তিন। তাহলে যে মাঝখানে যেখানে কে আছে প্লাস কে সি, তাহলে এর তাহলে আচ্ছা এটা যদি লিখি আমরা, তাহলে এটাকে এটা হচ্ছে সি প্লাস একের তিন তার হোল স্কোয়ার, আবার যদি সি মাইনাস একের তিন দিই তাতে অসুবিধা নেই, তাহলে এটা সি প্লাস বা মাইনাস একের তিন হোল স্কোয়ার হবে। অর্থাৎ পূর্ণবর্গ হতে গেলে এই কে সি এর জায়গাতে এই এই বড় অংশটা হতে হবে, অর্থাৎ এখানে এখানে এই কে সি সমান প্লাস বা মাইনাস দুই সি আর একের তিন, দুই ইন্টু সি ইন্টু একের তিন এটা, বা কে সি সমান প্লাস বা মাইনাস উপরে আছে এক সি আর দুই, গুণ করলে দুই এককে দুই সি, দুই সি বাই তিন। এবার তাহলে কে এখান থেকে সি সি দুই দিয়ে কেটে দিতে পারি, তাহলে কে পেলাম কে সমান প্লাস বা মাইনাস দুই এক তিন, তাহলে অতএব কে এর মান কত কত হতে পারে, কে এর মান দুই এক তিন হতে পারে বা মাইনাস দুই এক তিন হতে পারে। দুয়ের দুই আচ্ছা দুয়ের দুইতে আছে যে দুটি সর্বোচ্চ সিরাপ ও জলের অনুপাত টু ইস টু ফাইভ এবং সিক্স ইস টু টেন কোনটি বেশি মিষ্টি, এখানে জানতে হবে যে সর্বত তৈরি হয়েছে সিরাপ ও জল দিয়ে, আর মিষ্টির জন্য যাই দায়ী এই সিরাপ। তাহলে প্রথম সর্বতে সিরাপের আনুপাতিক ভাগ আর দ্বিতীয় সর্বতে সিরাপের আনুপাতিক ভাগ আর বের করতে হবে, যার মান বেশি হবে বা আনুপাতিক ভাগ আর যে ক্ষেত্রে বেশি হবে সেই ক্ষেত্রে কিন্তু সর্বত বেশি মিষ্টি হবে। তো দুই প্রথম শরবতে সিরাপ ইস টু জল সমান এখানে আছে টু ইস টু ফাইভ, অতএব সিরাপের আনুপাতিক ভাগার দুই হবে, সিরাপের দিকটা দুই আছে জলের দিকটা পাঁচ আছে, দুই বাই টু প্লাস ফাইভ, তাহলে হলো দুইয়ের সাত। আচ্ছা দ্বিতীয় শরবতে সিরাপ ইস টু জল সমান এখানে ছয় ইস টু দশ আছে, ছয় ইস টু দশ, অতএব সিরাপের আনুপাতিক ভাগ আর সমান সিরাপের দিকটা ছয় আর ছয় আর দশ যোগ হবে, ছয় প্লাস দশ সমান ছয় বাই ষোলো, ছয় বাই ষোলো। তাহলে এখন দুইয়ের সাত প্রথমটার আর পরেরটার ছয় বাই ষোলো, এর মধ্যে কোনটির মান বেশি বা কোনটির মান বড় সেটা দেখতে হবে। তো মান বড় দেখতে গেলে আমাদের এই নিচে এ সাত আছে এ ষোলো আছে, এই দুটো সংখ্যাকে যদি আমি সমান করে দিই, সমান করে দেওয়ার পরে তখন তুলনাটা খুব সহজে করা যাবে। তাহলে সমান করতে গেলে এর যে সাত আছে এর উপর নিচে গুণ করলাম, আর এর যে ষোলো আছে এটা উপর নিচে গুণ করলাম, তাহলে ষোলো দুগুণ বত্রিশ, আর এখানে সাত ষোলো একশো বারো, ছয় সাথে বিয়াল্লিশ,
সাতশো লং 112। তাহলে এখানে দেখা যাচ্ছে যে এই এটা বড়, কারণ এখানে 42 আছে, এখানে 32 আছে। তাহলে দ্বিতীয় সর্বোচ্চটি আনুপাতিক ভাগ আর বেশি। তাহলে এখানে লিখতে হবে, এখানে এখানে 6/16 ইজ গ্রেটার দেন 2/7, অর্থাৎ এটা বড়, এটা ছোট। সুতরাং দ্বিতীয় সর্বোচ্চ, দ্বিতীয় সর্বোচ্চ বেশি মিষ্টি। এবার দুই তিন, তিন দিকে আছে, একটি বর্গাকার জমির পরিসীমা 20 মিটার, তার ক্ষেত্রফল কত? জমিটি বর্গাকার আর আমরা জানি বর্গাকার বর্গক্ষেত্রে প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান হয়, সুতরাং এর পরিসীমা 20, অর্থাৎ 4টি বাহুর যোগফল 20। আর 4টি বাহুর যোগফল যখন 20, তখন একটি বাহুর দৈর্ঘ্য হবে ওই 20কে 4 দিয়ে ভাগ করতে হবে, তাহলে সেটা পাবো 1টি বাহুর দৈর্ঘ্য, এবং সেখান থেকে খুব সহজে ক্ষেত্রফল বের করে ফেলবো। তাহলে 1টি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য সমান 20/4, এখানে 20/4 মিটার। চার পাঁচে 20, তাহলে হলো 5 মিটার। আর ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি, বাহু স্কোয়ার বা বাহু ইন্টু বাহু, সমান বাহু স্কোয়ার লেখা যায় বা বাহু ইন্টু বাহু লেখা যায়। তাহলে সমান, বাহু তো 5 বেরিয়েছে, তাহলে 5×5 বর্গ মিটার সমান 5×5=25 বর্গ মিটার, এটা হলো ক্ষেত্রফল। এবার 2/4, 2/4 আছে x+1/x = 3, হলে x²+1/2x²+3x+2 এর মান কত? তাহলে x+1/x এটার মান 3 দেওয়া আছে, x+1/x = 3। এখান থেকে লেখা যায়, এর নিচে মনে মনে 1 ধরতে হয়, তাহলে 1 এবং এক্স এর লসাগু এক্স, 1 দিয়ে এক্সকে ভাগ করলে এক্স হয়, সেই এক্সের সাথে এক্স গুণ x² প্লাস এক্স দিয়ে এক্সকে ভাগ করলে 1 হয়, একের সাথে 1 এর গুণ 1 1 সমান 3। তাহলে এরপরে বজ্রগুণ করলে, গোনাকুনি গুণ করলে, এখানে 1 আছে মনে মনে ধরতে হয়, তাহলে 1-এর সাথে x²+1 গুণ করলে x²+1 = 3x। তাহলে এখনও পেলাম x²+1 = 3x, এটা মনে রাখতে হবে। এবার যে এই মান বসাতে হবে, এই সংখ্যাটার মান বের করতে হবে। তাহলে x²+1/2x²+3x+2 = উপরে x²+1 আছে থাক, আর নিচে x², 2x² আর এই দুইটাকে এর পাশে নিয়ে যাই, +2 + 3x এখানে লিখে রাখলাম সমান, উপরে x²+1 আছে, আর এই দুটো সংখ্যার থেকে আমরা এই 2 কমন নিতে পারছি। 2 কমন নিলে এখানে থাকবে x²+2×2 = 1 হয়, 2×1=2, প্লাস এই 3x এই বসিয়ে দিলাম। এখন x²+1 এর মান আমরা আগের পৃষ্ঠায় বের করেছি, এই 3x বের করেছি x²+1 এর মান। তো এখানে সেই মানটা বসিয়ে দিতে হবে, ওপরে দিলাম 3x বাই, এখানে 2 লিখলাম, এর মান 3x, এখানে 3x বসিয়ে দিলাম, +3x, তাহলে হলো 3x/3×6x+3x = 3x, 6x এবং 3x হয়ে গেল 9x, x কেটে যাচ্ছে, 3 আর 9 কাটলে 3×3 = 9, উপরে 1, তাহলে হলো 1/3। আচ্ছা, এরপরে এটা আছে যে 5 দাগ সর্বসমতা বলতে কী বোঝায় লেখো, 2/5। এটা যদিও তোমাদের বইতে, এটা যদিও তোমাদের বইতে 126 পৃষ্ঠাতে আছে, তবে আমি একবার এখানে দেখিয়ে দিচ্ছি।
ঠিক এখানে আছে, দেখো এটা তোমাদের বইতে এই 126 পৃষ্ঠা ওপরে লেখা আছে সর্বসমতার ধারণা। তো এরই ঠিক এই জায়গাতে, এই যে তোমরা এখান থেকে বই দেখে লিখে নিতে পারো, এখানে আছে দুটি জ্যামিতিক চিত্রের একটিকে সরিয়ে বা ঘুরিয়ে বা দুভাবে অপরটির সাথে সম্পূর্ণভাবে মিলে যাওয়াকে সর্বসম হওয়া বলা হয়, আর এই ধর্মকে সর্বসমতা বলে। এখান থেকে তোমরা লিখে নিতে পারো। আচ্ছা তাহলে এটা হয়ে গেল, এটা তোমাদের বইতে পেজ নাম্বার 126, আচ্ছা 2-6। 2-6-তে আছে যে চিত্রসহ সংজ্ঞা লেখো সম দ্বিবাহু ট্র্যাপিজিয়াম। এই সম দ্বিবাহু ট্র্যাপিজিয়াম 231 পৃষ্ঠাতে আছে। এই তোমাদের অঙ্কের বইতে 231 পৃষ্ঠাতে দেখো, ঠিক এই জায়গাটাই, যে ট্র্যাপিজিয়ামের তির্যক বাহু দুটির দৈর্ঘ্য সমান হয় সেই ট্র্যাপিজিয়ামকে সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম বলে। তো এখান থেকে লিখে নেবে পেজ 231, 2-7। 2-7-এ আছে যে ছেদক বা ভেদক কাকে বলে, আর এই ছেদক বা ভেদক এটা আছে তোমাদের বইতে পৃষ্ঠা নম্বর 168-তে। দেখো এই এখানে লেখা আছে যে যে রেখাংশ দুটি বা তার বেশি সরলরেখাংশকে আলাদা আলাদা বিন্দুতে ছেদ করে তাকে ছেদক বা ভেদক বলে। এটা লিখে এই ছবিটা এঁকে দিতে হবে, এই ছবিটা, এই ছবিটা এঁকে দিতে হবে। তো এটাই এটাই ছিল আজকে ভিডিওর লাস্ট অঙ্ক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাছাড়া কী ধরনের ভিডিও পেতে চাও সেটাও কমেন্টে লেখো, তাহলে তোমাদের কমেন্টে চাওয়া অনুযায়ী ভিডিও বানানো হবে। ধন্যবাদ।